নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন গৌতমের সাথে এবং এটা এনএসপি রোড এবং সামনেই মিউনিসিপ্যালিটি দেখতে পাচ্ছেন। এবং আজকে আপনাদের সামনে দেখা যাচ্ছে যে এটা পুকুর না রাস্তা ঠিক এখন বোঝা দেয়। দেখতে পাচ্ছেন মানুষরা কীভাবে চলাচল করছে এই মুহূর্তে। এই রকম রাস্তা রানীগঞ্জের আপনাদের দেখানোর চেষ্টা করছি কি দুর্বিষহ অবস্থা এবং রানীগঞ্জের এই রাস্তার হাল দেখুন। বন্ধুরা, আপনারা দেখলেন যে এই রাস্তার উপর দিয়ে কিন্তু বড় বড় গাড়ি এবং টোটো সব কিছুই চলছে, বাইক সাইকেলে করে স্কুল ছাত্রী রোগীরাও কিন্তু যাতায়াত করছে। এবং এই রাস্তায় যদি এরকম থাকে কিন্তু যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, আবার কিন্তু একটা জীবন চলে যেতে পারে। দেখুন বন্ধুরা কিরকম টলমল করছে, দেখুন কিরকম টলমল করছে, দেখুন যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে। দেখুন বন্ধুরা, বন্ধুরা এখন আপনারা দেখছেন রানীগঞ্জে এনএসপি রোড। এই মুহূর্তে যে অবস্থা, এটা পুকুর না রাস্তা বোঝা দেয়। আপনারা দেখছেন খুব যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটে যেতে পারে। এবং আপনাদের দেখালাম ভিডিওতে যে টোটোগুলো রীতিমতো টললে চলে যাচ্ছে। আপনি দেখছেন এই মুহূর্তে ছোট গাড়ি বাইক চালানো কিন্তু খুব মুশকিল হয়ে পড়েছে। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন রয়েছে আমরা রানীগঞ্জ এনএসপি রোড এবং সামনে মিউনিসিপ্যালিটি আপনারা দেখছেন। এবং ঠিক এই জায়গাটা যেটা চলে যাচ্ছে সোজা স্টেশন এবং এইদিকে চলে যাচ্ছে বল্লভপুর মেজিয়া। এবং এই মুহূর্তে সেই জায়গায় মেন জায়গায় ক্রসিংয়ে কিন্তু এই অবস্থা আপনারা দেখছেন গৌতমের সাথে। বন্ধুরা এখানে কিন্তু খুব বড় গর্ত রয়েছে এবং আপনারা কিন্তু যারা চলাফেরা করছেন বাইক নিয়ে এবং গাড়ি নিয়ে তারা কিন্তু সবাই জানেন যে এই মুহূর্তে এই জায়গাটা কীরকম গর্তের সৃষ্টি হয়েছে এবং যে কোনো মুহূর্তে কিন্তু বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনারা সাবধানে চলাফেরা করুন। সেফ লাইফ সেফ ড্রাইভ। আপনারা যদি মনে করেন আমি এই ভিডিও করে আপনাদের দেখালাম, যদি ভালো মনে করেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে রাস্তা রানীগঞ্জের রাস্তা এবং যাতে চলার জন্য ঠিক পথ হয়। আপনারা দেখছেন গৌতমের সাথে।